সবাইকে বসার জন্য অনুরোধ করছি। যে প্রিয় মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে পার্টি করেছেন আমাদের মহাদেব আর মুফাসসির মাওলানা জাকির হোসেন শেখ হাফিজাহুল্লাহ, মাওলানা আবুল কাসেম গাজী হাফিজাহুল্লাহ, মাওলানা আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ, মাওলানা মুহাম্মদ হাফিজাহুল্লাহ, মাওলানা কামরুজ্জামান ইসরি হাফিজাহুল্লাহ। যে প্রেমিকাদের ভাইরা আপনারা একটু সুন্দরভাবে বসুন। আমাদের এই সেকশন আমরা পার্টি প্রোগ্রামের মধ্য দিয়ে আবহাওয়া পরিধানের মধ্যে দিয়ে আমরা শেষ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সেশনের শেষ আমরা ইসলামিক নিতেই করছি। সংক্ষিপ্ত এই ইসলামিক নিয়ে অনুরোধ করছি আমাদের প্রিয় শিল্পী সায়ন সরকার। বিপদ করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। বিপদ করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আরেক জনার দুষ্কুচুতে ব্যস্ত সেজে সব সময়, নিজের দোষের পায় না পুলিশ, মানবে না ভুল তার হয়। আরেক জনার দুষ্কুচুতে ব্যস্ত সেজে সব সময়, নিজের দোষের পায় না পুলিশ, মানবে না ভুল তার হয়। তাইলে আমরা ক্যামেরার সামনে দিয়ে যাওয়া লাগে না। নিন্দা করে জিন্দা করে জনা, নিন্দা করে জিন্দা করে ভাবনা ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। বিপদ করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। নিজের মতের মিল খুঁজতে যারা তাদের চোখে তারা চালা, অন্যরা সব ভাই বোকা। নিজের মতের মিল খুঁজতে যারা থাকে একরোখা, তাদের চোখে তিনি চালা, অন্যরা সব ভাই বোকা। করে দাও মন থেকে সব হিংসা নিবোধ অহংকার, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় শিল্পীকে। আমরা দোয়া করছি যে স্যার এই সুরটি আল্লাহ তাআলা ইসলাম এবং ইসলামী আন্দোলনের জন্য কবুল করেন। লাইভ দিছে না, কাটন করুন এটা লাইভ দিছে। প্রিয় দর্শক মণ্ডলী, লাইভ দিছে এটা এই পর্যায়ে দিছে না অনুমতি ব্যক্ত করার জন্য ফিনিশ করতে দে। হ্যাঁ সমাপনীয় অনুষ্ঠানের পর্যায়ে অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি কামিল থেকে বসবেন হাদিস বিভাগের ছাত্র আমাদের প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ হাদিসুর রহমান। সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করেছেন। শেয়ার দাও, দেখি শেয়ার দেওয়ার লাইভ হয় না হয়েছে ফেসবুক দাও, মেসেঞ্জার একটু শেয়ার টেয়ার করে বেঁধে